আমার সাথেই প্রত্যেকবার এমন কেন হচ্ছে? তো হ্যালো বন্ধুরা, তো ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো ব্যাকগ্রাউন্ডটা আপনাদের এখন দেখাচ্ছি, দেখুন কত সুন্দর রোদ উঠেছে। বৃষ্টি হওয়ার পরে কিন্তু আজ রোদ হলো। আর লফটে এসেই দেখি আমার কালো নরপায়রা দুটো ডিম তাই দিচ্ছে। ডিমটা দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর এই ভালো লাগার মধ্যে একটা দুঃখের খবর, এই বাচ্চাটা অনেক উপরে থাকার কারণে কিন্তু একে লক্ষ্য করতে পারিনি। তো আজ খুশির খবর দেখার পরে যখনই বাচ্চাটাকে বের করলাম, দেখি এর পাটা পুরো একদম বেঁকে গেছে, কিন্তু হাঁটতেই পারছে না। আপনারা যদি কেউ জেনে থাকেন এটার কি হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।